নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু দ্য মিমি নেনে ব্লগ। আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এতদিন আমি বালকনির ওভারভিউ দিয়েছি, তো আজকে তোমাদেরকে আমি আমার ছাদ বাগানের ওভারভিউ দেখাবো। তো ছাদ বাগানে আমি কি কি গাছ রেখেছি, কি অবস্থাতে আছে আমার গাছগুলো, তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবে আর বেল আইকনে ক্লিক করবে, অল নোটিফিকেশন সিলেক্ট করে ক্লিক করে দেবে, যাতে করে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমরা সবার আগে যাতে পেয়ে যাও। তো ছাদে একটা আমার ছোট্ট একটা স্টোর রুম, তো এখানের মধ্যে আমি কিছু কিছু গাছ রেখে দিই বৃষ্টির সময়। এখানে দুটো এডেনিয়াম রেখেছি, আমি দুটিকে একসাথে প্রুনিং করেছিলাম। জানি না এখানে কি কমতি, আমার এমন কি ভুল হয়েছে। একটিতে সুন্দর করে পাতা বেরিয়ে গেছে, একদম বুশি হয়ে গেছে, আরেকটিতে এখনও পাতাই বেরোয়নি। এমন কি কমতি রয়ে গেল সেখানে, আমি কিচ্ছু বুঝতে পারছি না। যদি কেউ জানা থাকে প্লিজ আমাকে একটু অ্যাডভাইস করবে, তাতে আমি অনেক উপকৃত হব। আর এখানে আমি বিঙ্কা রেখেছি দুটো, আর এখানে হলো জবা। তো এটা আমি নতুন অ্যাড করেছি আমার গার্ডেনে, নতুন এনেছি পিঙ্ক কালার। আর এটা সং অফ ইন্ডিয়া, এটাও আমি নতুন অ্যাড করেছি আমার গার্ডেনে। আর এটা ছিল আমার আগের বারে বলাও ঠিক না, 5-6 মাস হবে। তো এটা খুবই সুন্দর একটা জবা, আমার খুব পছন্দের একটা জবা। গাছতে একদম সুন্দর হেলদি হয়ে আছে। আর এটাও একটা পিঙ্ক কালারের জবা, তো এটাও নতুন অ্যাড করেছিলাম। এটা একটু বড় জবা, ফুলটা একটু বড় আকারের, একটা ছোট আকারের একটা বড় আকারের, আমি দুটো একসাথে এনেছিলাম। তো একটিতে প্রচুর ফুল আসবে। তো আগে যাগুলো কুঁড়ি ছিল সেগুলো সব ফুটে গেছে, আবার এখন নতুন নতুন করে কুঁড়ি আসছে। গাছটাও যথেষ্ট হেলদি আছে। আর এদিকটা আমি রেখেছি, এটা একদম হালকা গোলাপি রঙের জবা হয়, খুবই সুন্দর, গ্রামাঞ্চলে বেশি পাওয়া যায়। যদি আমি গ্রাম থেকে এনেছিলাম, ডাল থেকে বসানো, এটা আমার কেনা জবা নয়, আমি ডাল থেকে বসিয়েছি। আর এদিকে রেখেছি আমি একটা এলামন্দা, তো 1.5 থেকে 2 বছরের গাছ হবে। আমি প্রতি বছরে ফুল ফোটার পরে প্রুনিং করে রাখি। মাঝখানে মাকড়ের অনেক উপদ্রব হয়েছিল, তো ঔষধ স্প্রে করার পরে এখন এই অবস্থাতে আছে, কিছুটা ভালোর মধ্যে আছে। তো এখানে এখন নতুন নতুন কুঁড়ি আসতে শুরু হয়েছে, 1-2 ফুল ফুটেও নিয়েছে। তো তবে গাছটা বুশি হয়েছে, অনেকগুলো ডালা বেরিয়েছে, ফুটলে পরে আরও সুন্দর লাগবে, তখনই তোমাদেরকে আপডেট দেব আবার। এটা হলো স্পাইডার লিলি, আমি গ্রাম থেকে এনে বসিয়েছিলাম। মনে হয় বাল্বটা ম্যাচিউর হয়নি, যার জন্য এবার ফুল ফুটেনি। নিচে দিয়ে দেখা যাচ্ছে ছোট ছোট চারা বেরিয়েছে, আশা করি পরের বার ফুটলেই ভালো হবে, অনেক আশা নিয়ে লাগিয়েছিলাম। আর এটা হলো অ্যামারিলিস, তো সেটাও মনে হয় বাল্বটা ম্যাচিউর হয়নি, যার জন্য ফুটেনি এবার। আর এটাও নতুন অ্যাড করেছিলাম আমি, এটা জিনিয়া, কি রঙের হবে সেটা বলতে পারছি না, কিন্তু কুঁড়ি এসছে, এখানেও কুঁড়ি এসছে, কিন্তু দেখার খুব ইচ্ছে হচ্ছে যে কি কালার হবে। আর এখানে আমি আগে থেকে লাগানো ছিল, আমার ফেব্রুয়ারি মাসে আমি বসিয়েছিলাম, তো প্রচুর ফুল ফুটেছে, একদম ডাবল পেটেল বড় আকারের জিনিয়া। তো 2টি কালার, এখানে 3টে ছিল, আমি একসাথে বসিয়েছি। যখন চারা গাছ এনেছিলাম তো আমার
জায়গা খালি ছিল না, তো ভাবছি আমি পরে বসাবো। এখন আপাতত একখানে রেখে দেই বলে 3টা গাছ একসাথে একটা ছোট টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। তারপরে গাছটা এত তাড়াতাড়ি গ্রো হয়ে গেছে, আমি রিপোর্টিং যে করব তা টাইম পাইনি। তারপরে যাক এখানেই থাক, তো রেখে দিয়েছি, তো তাতেই সুন্দর সুন্দর করে ফুল ফুটেছে। আর এটা হলো মুসান্দা, এটাও আমি ডাল থেকে বসানো গাছ, আমার হালকা কমলা রঙের, দেখতে খুবই সুন্দর। তো আগের বারে অনেক ফুল ফুটেছে, আগের বারেই আমি ডাল থেকে বসিয়েছিলাম, যে বছর ডাল থেকে বসিয়েছি সেই বছরে অনেক ফুল ফুটেছে। তারপরে গাছ থেকে সব পাতাগুলো ঝরে গেছে, তো আমি ভাবছি কি না কি হলো, যার জন্য গুড়া থেকে কাটিনি, একেবারে চারিদিকে গাছ ডালপালা যা ছিল সব কেটে নিয়েছি। তারপরে এখন ছোট ছোট করে একদম কচি পাতা বেরিয়ে এখানে ফুল এসছে। আর এটা হলো হোলি খক, কেউ আমাকে গিফট করেছিল অনেক দেরিতে, তার জন্য এখনো ফুল আসেনি। আর এটা হলো একটা ড্যান্থাস, তো উইন্টারে আমি অ্যাড করেছিলাম, তো এখন বর্ষার মধ্যে বৃষ্টির বীজে গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, জানি না আমি বাঁচাতে পারবো কি না। তো এই অবস্থাতে আছে, খুব সুন্দর একটা রঙের, এটা আমার খুব পছন্দ কালার। আর এদিকটা রেখেছি নাগচম্পা, খুব সুন্দর সুন্দর কুড়ি এসছে এখানে, আমার খুব পছন্দের একটা ফুল নাগচম্পা। একটা ভাঙা বালতিতে বসিয়ে রেখেছি, প্রুনিং করে দিয়েছি এটাকেও, দেখা যাক কি হয়। আর এটা হলো আমার ছোট্ট একটা বালতিতে বসানো রঙন, তো নিচে অনেকগুলো টেঙ্গেল হার্ট ছড়ে আছে, একদম যেমনটা আছে আমি এমনই রেখে দিয়েছি। তো পরিষ্কার করে সবটি ছেঁটে কেটে দেব, পরিষ্কার করে নেব। তো রঙ্গন, এই রঙ্গনটা আমার খুবই পছন্দ, বড় পাতা আর ফুলগুলোও একদম বড় ঠোকা হয়ে থাকবে, তো সেই রঙ্গনটা আমার খুবই পছন্দ। আরেকটা আছে যে মিনি ভ্যারাইটি রঙ্গন, সেটা আমার পছন্দ না, কিন্তু এটির মধ্যে মিনি ভ্যারাইটির মধ্যে যেটা ইয়েলো কালার আছে, ইয়েলো পিঙ্ক, সেটা আমার খুবই পছন্দ, সেটা আমার খুবই ভালো লাগে। আর এটা হলো বেলি, তো এটাকেও আমি ডাল থেকে বসিয়েছিলাম, 1 বছর হবে, আগের বারে আমি বসিয়েছি, 1 বছর হবে এর বয়স। অতিরিক্ত রোদের জন্য ভালো করে ফুল আসতে পারছে না। তো অ্যালোভেরা, মৃতপ্রায় অবস্থা থেকে বাঁচিয়েছি আমি অ্যালোভেরাকে। আর এটা হলো রেইন লিলি, এখানেও কিছুটা আছে। তো শীতের পিটুনিয়া ছিল, অনেক দেরিতে নিজে থেকে উঠেছে, তো আমি রেখে দিয়েছি, এমনিতেই থাক, যা যতদিন থাকে থাকবে। আর এটা বিচি থেকে পরে গাছ হয়েছে, তো এই বর্ষার মধ্যেও কুঁড়ি এসছে, এটার মধ্যে অপেক্ষায় আছি কেমন হবে ফুলটা দেখতে। ভালো যদি হয়ে রেখে দেব, আর যদি মনে করো আমার পছন্দ না, তুলে ফেলে দেব। দেখো বেলি, অতিরিক্ত রোদের জন্য পাতাগুলো একদম পুড়ে গেছে, পাতা একদম জ্বলে গেছে, এই অবস্থাতে আছে। গ্রিন নেট দেওয়ার কোনো ব্যবস্থা নেই আমার ছাদ বাগানে, অনেক কষ্ট করে আমি বাগান করি। শীতের সময় সব কিছু ঠিক থাকে, কিন্তু বর্ষার সময় অনেক কষ্ট হয় গাছ বাঁচাতে, অতিরিক্ত তাপ 4 তলার উপরে। আর এখানে মাকড়সার উপদ্রবে এরকম অবস্থাতে আছে আমার গোলাপ, কিছু কালেকশন আমি রেখেছিলাম, খুবই পছন্দ গোলাপ, কিন্তু আমি রাখতে পারছি না কোনো রকম কারণে। এক আছে অতিরিক্ত গরম, অতিরিক্ত রোদ, আরেক আছে মাকড়ের উপদ্রব, এই দুটোই আমাকে এমনভাবে চাপিয়ে ধরেছে না, আমি একদম এখান থেকে বেঁচে উঠতে পারছি না। কি করে আমি উপকৃত হব, আমি কিচ্ছু উপায় খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। আর এটা হলো গোলাপি রঙের একটা জারবেরা, আমার খুবই পছন্দের একটা, তো এটাকেও রিপোর্টিং করতে লাগবে, নিচের দিকে একদম ফাঙ্গাস অ্যাটাক করেছে, তো আমি সময় করতে পারছি না, একদিন খুব সুন্দর করে করব, সব থেকে রিপোর্টিং করব। আর এখানে আমি
কিছু দুপাঠি ফুল, বালসাম, খুবই সুন্দর একটা কালার। তো এটা রেখেছি, এটা শীত থেকে ফুটতে শুরু করেছে, অনেক দিন হয়ে গেছে। তো আর রাখবো না, এটাকে তুলে নেব। আর এখানে আমি আমার শীতের এস্তার ছিল, তো শুকিয়ে গেছিল ফুলটা, তো আমি একটু ট্রাই করে দেখি, বীজগুলো দেলে দেই বলে আমি বীজ দেলে দিয়েছিলাম। এখান থেকে অনেকগুলো উঠেছে, অনেকগুলো চারা গাছ বেরিয়েছে। আর এখানে বোগেনভেলিয়া রেখেছি। প্রথম একটা ছোট্ট একটা পটে ছিল, তো অনেক কষ্ট লাগতো আমার, কিন্তু অনেক ফুল আসতো। তো কষ্ট লেগে আমি বড় পটে শিফট করেছি। বড় পটে শিফট করার পরে দেখি ফুল আসতে ভুলে গেছে, শুধু পাতাই পাতা, নতুন নতুন শুধু ডালাপালা বেরিয়ে আসছে। আর এত বুশি হয়ে যাচ্ছে না, কোনো ফুলই আসছে না এখন পর্যন্ত। তো এটাই ছিল আমার আজকের ভিডিও কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করবে। সবাইকে টাটা, বাই বাই।